কি অদ্ভুত তাই না? তোমাকে এত ভালোবেসেও আমি পেলাম না, অথচ কেউ একজন সাধনা ছাড়াই তোমাকে পেয়ে গেল। জানো এখন আর কষ্ট হয় না, কেমন যেন হাসি পায় নিজের উপর। মনে হয় ভালোই হয়েছে তোমাকে পাইনি, তোমায় পেয়ে গেলে ভালোবাসা মানেই বুঝতাম না। একসাথে সময় কাটানো, হাতে হাত ধরে চলা রাস্তাগুলো কখনো তোমার কমতিটা বুঝতে দেয়নি। কেমন যেন অভ্যেস হয়ে গেছিলে তুমি, তোমায় হারানোর পর অভ্যেসগুলো আর না পাওয়ার পর বুঝতে শিখেছি তোমায় কতটা ভালোবাসি। এখন আর তোমায় মিস করি না জানো, তবে মাঝে মাঝে তোমার কথা ভীষণ মনে পড়ে, মনে পড়ে একসাথে কাটানো ওই বিকেলগুলোর কথা, মনে পড়ে আমাদের সেই প্রথম দেখা হওয়া জায়গাটার কথা, মনে পড়ে প্রথম সাহস করে তোমার হাত ধরা, কিংবা প্রথমবার কাউকে পাবো বলে স্বপ্ন দেখা। তোমায় মনে পড়লেই সেখানে এখনো যাই, তবে আজ আমি একা। কি অদ্ভুত তাই না? তোমাকে এত ভালোবেসেও আমি পেলাম না, অথচ কেউ একজন সাধনা ছাড়াই তোমাকে পেয়ে গেল। আচ্ছা এখনো অভিমান হয়? বকা দিলে এখনো কাঁদো আগের মতো? আগের মতো রাত ১২টায় হঠাৎ ফুচকা খাওয়ার আবদার করো? আচ্ছা এখনো শাড়ি পরো নাকি শর্টস? আমি সেই গাইয়াটাই রয়ে গেলাম, এখনো জিন্স পরি না, চুল স্পাইক করতে এখনো শিখিনি, হাতে পড়ানো তোমার বালাটা সেদিনই খুলে দিয়েছিলাম, শপিং মল বড় বড় হোটেলে আজও যাওয়ার সাহস হয়নি, বুঝতে পারিনি তুমি আসলে আমাকে স্মার্ট বানাতে চেয়েছিলে, কিন্তু কাউকে বদলানো এতটা সহজ নয় যে। যাই হোক তুমি তার কাছে ভালো থেকো, জানি এখনো আমার মতোই তুমিও আমাকে মিস করো, তবে আর আগের মতো ছুটে আসতে পারো না, কারণ তোমার আজ সংসার হয়েছে, তুমি আজ অন্য কারো। কি অদ্ভুত তাই না? তোমাকে এত ভালোবেসেও আমি পেলাম না, অথচ কেউ একজন সাধনা ছাড়াই তোমাকে পেয়ে গেল।